আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রূপকথার ফিনিক্স পাখি নিয়ে, ছাই থেকে যে পাখির বারবার জন্ম। ফিনিক্স পাখির কথা মনে আসতেই শুরুতেই কল্পনায় চলে আসে এক রঙিন পাখি, অনেক বছর বেঁচে যে আগুনে পুড়ে মৃত্যুবরণ করে এবং এরপর নিজের ছাই থেকেই আবার নতুন করে জন্ম নেয়। যুগ যুগ ধরে নব উদ্যমে পুনর্জন্মের প্রতীক হিসেবে যে ফিনিক্স পাখির কথা চলে এসেছে, তার এই পৌরাণিক ইতিহাস নিয়ে আজকের ভিডিও। এটা সত্য যে উপকথার ফিনিক্স পাখিকে মানুষ চেনে বহুকাল ধরে, কিন্তু এটাও মানতে হবে সাম্প্রতিককালে এই পাখির অতি জনপ্রিয়তার একটি কারণ হ্যারি পটার। হ্যারি পটার সিরিজের দ্বিতীয় পর্বে লেখিকা জে.কে রোলিং আমাদের সাথে পরিচয় করিয়ে দেন লালটু, কিন্তু সত্যিকারের পৌরাণিক ইতিহাস আমাদের কি জানায় এই ফিনিক্স পাখিকে নিয়ে? প্রাচীন মিশরের বেনু পাখি মূলত আজকের ফিনিক্স। কেমন ছিল এই বেনু পাখি? হলুদ, কমলা, লাল আর সোনালী রঙের হরেক রকমের মিশেলে রাঙা এক স্বপ্নীল পাখি বেনু। আবার এমনও বলা আছে যে পাখিটির রং হচ্ছে ধূসর নীল, বেগুনি এবং সাদার মিশেল। কেউ বলতো 500 বছর বাঁচত বেনু বা ফিনিক্স পাখি, আবার কেউ বলতো 1000 বছর। কিন্তু সেই সময়টা শেষ হয়ে যাবার পর নিজের বানানো এক আগুনে ভস্মীভূত হয়ে মারা যেত ফিনিক্স পাখি। এরপর ছাই থেকে আবার জন্ম নিত শিশু ফিনিক্স। বেনু শব্দের অর্থই হচ্ছে আগুন থেকে সুন্দর করে বেরিয়ে আসা। অনেক সংস্কৃতিতেই এই পৌরাণিক পাখির কথা উপস্থাপিত হয়েছে, তবে আমরা শুরু করছি মিশরীয় রূপকথা দিয়ে। এক পুরাণে বলা আছে মিশরীয় দেবতা আইরিসের হৃদয় থেকে জন্ম লাভ করেছে ফিনিক্স পাখি। অন্য পুরাণে অবশ্য বলা আছে রা দেবতা মন্দিরের পবিত্র গাছের গায়ে লাগানো আগুন থেকে জন্ম ফিনিক্স পাখির। পারস্যে ফিনিক্স পাখির নাম ছিল হুমা। এর অর্থ হলো বেহেশতের পাখি। পারস্যেও বিশ্বাস করা হতো শত শত বছর বেঁচে আগুনে পুড়ে মৃত্যুবরণ করে এই ফিনিক্স পাখি আবার ছাই থেকে পুনরায় জন্মগ্রহণ করে। এই ফিনিক্স পাখি যাকে স্পর্শ করত তারই সৌভাগ্য বয়ে আনত। ফিনিক্স পাখি কখনো প্রাণী হত্যা করত না, বরং মৃত পশুর মাংস খেত। এবার গ্রিকদের পালা। ফিনিক্স শব্দটা মূলত গ্রিক শব্দ। এর অর্থ হচ্ছে রক্তলাল। গ্রিক এবং রোমানরা ফিনিক্সকে ময়ূরের মতো কল্পনা করত। ফিনিক্স ফলমূল খাবার পাখি নয়। গ্রিকরা বিশ্বাস করত এই পাখি আরবে বাস করে এবং প্রতি ভোরে ফিনিক্স তার বাসস্থানের পাশে এক কুয়ার পানিতে গোসল করে এবং সূর্য দেবতা অ্যাপোলো তার রথ থামান ফিনিক্সের গান শুনবার জন্য। এশিয়া মহাদেশে অনেকে গরুড পাখিকে ফিনিক্স পাখির সাথে মিলিয়ে ফেলতে পছন্দ করেন। রামায়ণে উল্লেখ পাওয়া যায় গরুড হলো দেবতা বিষ্ণুর বাহন। আর চীন দেশে ফিনিক্স পাখি হচ্ছে ফেং হুয়াং নামে পরিচিত। সেখানে ফিনিক্স পাখিকে পরিপূর্ণতার প্রতীক হিসেবে দেখা হয়। এগুলো ছাড়াও রাশিয়ার ফায়ারবার্ড, জাপানের হু পাখি, স্থানীয় আমেরিকানদের থান্ডারবার্ডের সাথে ফিনিক্সের মিল আছে। ইহুদি পুরাণে ফিনিক্স মিলহাম পাখি বা হল পাখি নামে পরিচিত। কথাটি যুগে যুগে নতুনভাবে পরিবর্তিত হয়েছে, নতুন করে জন্ম নিয়েছে, ঠিক যেন ফিনিক্স পাখির মতোই। যেভাবেই পরিবর্তন হোক না কেন, আজীবন নবজন্মের প্রতীক হিসেবেই টিকে থাকবে